ওয়েদারটা আসলে অস্বাভাবিক সুন্দর। দেখেন গ্রামীণ মামা, পরিবেশটা সুন্দর না? কোনো ভেজাল আছে? নাই। মন পাবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদিয়ায়। না, নৌকার মাঝি তো বড়ই পাজি, ডাকো কাজী হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউ আর এ ভেরি ঠিক আছে রং। What's up guys, it's me boys Antor Kumar and welcome to my another vlog video. ব্লগটা করতে যাচ্ছি কোথায়? নদীতে। গাইস, ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, আজকে ভিডিওটা কি নিয়ে এটা আমি নিজেও জানি না, বাট নদীতে আমি এখন। যাই হোক, মজা করলাম। আজকের ভিডিওটা হচ্ছে যে নদী, মানে নদীটা আসলে কত সুন্দর এটা আমরা আজকে প্রাকৃতিকভাবে দেখতে চাই। মানে বিকেলের ওয়েদার আসলে কেমন হয়, নদীর মাঝখান দিয়ে আমরা হাঁটতেছি অ্যান্ড দুই সাইডের এরিয়া ভিউটা অস্বাভাবিক সুন্দর, যেটা আমি বলে শেষ করতে পারবো না। তো আমি একা দেখবো কেন, ভাবতেছি আপনাদেরকে নিয়েই দেখি নাকি। চলুন দেখা যাক। অনেকদিন পর নদীতে, ফিলিং এক্সাইটেড। পরন্ত বিকেলে নদীতে ঘুরতে যা ভালো লাগে। হ্যাঁ, আমাদের নাওয়ের মাঝি বড়ই পাজি। এই মেঘলা দিনে একলা ভালোই লাগে। এবার আগে যদি দেখলাম গায়ের মধ্যে এ মামা আদর কই, হাত দাও হাত দাও। সাবাস। আমরা এখন আছি কোথায় জানি, এটা এই প্লেসের নাম কি? বেদাপাড়া এটা এই প্লেসের নাম মনে পড়তেছে না আসলে সঠিক। দাঁড়ান, এরিয়া ভিউটা দেখাইলে আপনারাও চিনতে পারেন। আমাদের নৌকা কেন জানি ঘুরে যাচ্ছে, আমরা এখন এই প্লেসটা আউট হয়ে যাব, কারণ এখানে ওয়েদার আমাদের নৌকার মাঝি। সাবাস। ডাকো কাজী, ডাকো কাজী নটি নটি। সাবাস। গাইস, আমরা এখন কই আছি বলতে খুব শরম করতেছে আমার, ঠিক আছে, কিন্তু কইতাছি সমস্যা নাই। আমরা এখন আছি কি জানি, এই নদীর নাম কি? লিটল যমুনা না মামা? লিটল যমুনা। লিটল যমুনার এই গ্রামের নামটা আসলে আমার সঠিক মনে পড়তেছে না, আমি অনেক আগে আসছিলাম, বাট এখন মনে পড়তেছে না। তবে ভালো। সাবাস। নামের মাঝি বড়ই পাজি, আসলেই পাজি তুমি। ব্রিজটা আসলে অনেক সুন্দর, নতুন হয়েছে যদিও, বাট সুন্দর প্লেসটা, আপনারা আসবেন। হ্যাঁ, দেখতে দেখতে আমরা একটা ঘাট পেয়ে গেলাম। ঘাটটা আসলে কিন্তু অনেক সুন্দর, সবুজ শ্যামবর্ণে ভরা একটা ঘাট। আমার কাছে অনেক সুন্দর লাগছে, আপনারা আসবেন। আমি কখনো আসি না, অনেক আগে আসছিলাম, তখন এরকমটা ছিল না, বাট এখন অনেক সুন্দর করছে পরিবেশটা। হ্যাঁ, এসে দেখে যাবেন আপনারাও, যে যেখান থেকে দেখতেছেন। দেখতে দেখতে আমাদের মাঝিটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমার বড় ভাই সজল ভাই এখানে নৌকা চালাইতেছে, সে চালানোর প্র্যাকটিস করতে। আসলে সে নৌকা চালাতে পারে না, তার অনেক ইচ্ছা নৌকা চালাবে, সে এখন মানে প্র্যাকটিস করতেছে। পরিবেশটা সুন্দর, দেখেন, অস্বাভাবিক সুন্দর। যতবার বলবো তত ওয়েদারটা আসলে অস্বাভাবিক সুন্দর। দেখেন গ্রামীণ পরিবেশ, নদীর ধারে। এগুলো মেবি কি জানি বলে, আমাদের গ্রামে বলে এটা হচ্ছে ধুনচা। এখন এখানে কি বলেছি না আমি আসলে সঠিক বলতে পারতেছি না, যেহেতু মনে করেন যে অনেক দিন পরে এসেছি এই গ্রামে। আসলে নদী দিয়ে আসলে ব্লগ করার কোনো ইচ্ছে ছিল না, বাট নদীর পরিবেশটা সুন্দর দেখে আমরা ভাবলাম যে একটা ভিডিও করেই ফেলি, দেখা যাক কি হয়। তো আস্তে আস্তে মানে সূর্য মামা আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে এবং সন্ধ্যা ঘনিয়ে আসতেছে।
দেখা যাক কতটুকু করতে পারি। এবং সামনে ওই দেখা যায় একটা নৌকা। আঙ্কেলেরা মাছ মারতেছে এখানে, সুন্দর, মানে অনেকদিন পর দেখতেছি এইসব। ওয়াও, গাইস ভালোই, এক্সপিরিয়েন্সটা ভালোই। ঠিক আছে, নৌকা চালাতে পারি না, বাট মানে মনে হলো একটু চালাই, যদি পারি ভালো লাগছে। চালাইবেন আপনারা যখন নদীতে আসবেন, নৌকা চালাবেন। আসলে নদীর ওয়েদারটা আসলে অনেক জোর। আমাদের নৌকার মাঝে আবারও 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 আদর মামা আছে। হাই হাই, আজকে আমি নৌকা চালাচ্ছি, নতুন এক্সপেরিয়েন্স। শাবাশ। আপনারা যদি চালাবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ মামা, নেক্সট টাইম আমরা হচ্ছে নৌকা চালানোর একটা মানে কি জানি বলে কোচিং নাকি ভাই, ওটা দিব ইনশাল্লাহ। আপনারা যদি নৌকা চালাতে মানে চালানো শিখতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা নেক্সট টাইম থেকে নৌকা চালানো শিখাবো আপনাদেরকে। শাবাশ। গাইস, একটা মজার কাহিনী ঘটে গেছে, সেটা হচ্ছে যে নদীর ধারে আমরা একটা বাদামের দোকান পাইছি, সেখান থেকে বাদাম কিনছি, হাঁটেছি, বাদামগুলো খাইতেছি। নদীর ধারে যে আমরা বাদাম পাবো এটা কখনো আশা করি না, আর পাইছি। পাওয়া জিনিস আর কে ছাড়ে। খাবেন দিব না, থাক খায় না। গাইস, কি একটা মজার কাহিনী ঘটে গেছে দেখেন। আসলে আমরা তো ওই যে কি জানি বলে ঠেলা নৌকা, না এটা ঠেলা নৌকা, আমরা ঠেলা নৌকা দিয়ে আসছি। আর এখানে যে শ্যালো মেশিন দিয়ে যেটা এরকম মানে ঘোরায় ঘোরায় স্টার্ট করে, সেই নৌকা এখানে আটকায় গেছে দেখেন। জানি না আসলে কি হয়েছে ওখানে। মামা, পরিবেশটা সুন্দর না? কোনো ভেজাল আছে? নাই, আসলেই। দেখতে দেখতে আমরা আবার একটা ঘাটে চলে আসছি, যে লোকজন এখানে চান করতেছে। আসলে সুন্দর পরিবেশটা আসলে অস্বাভাবিক সুন্দর। ওখানে আর কে জানি কি জানি করতেছে। গাইস, আমি এখানে এর আগে মেবি একবার আসছিলাম, অনেক আগে। এখানে একটা মন্দির আছে যেখানে কি জানি বলে ওটা হরিবাসর, মেবি, হ্যাঁ হরিবাসর হয়। এখানে হবে, এই আশেপাশেই হবে কোথাও, সঠিক মনে পড়তেছে না। বাট অনেক আগে আসছিলাম তো, আবারও আসলাম নদী দিয়ে। সুন্দর পরিবেশটা, আসলে অনেক সুন্দর, কোনো ভেজাল নেই। ঠান্ডা নিরিবিলি আবহাওয়া, ফিলিং এক্সাইটেড। চলুন আমার ফেসটা একটু দেখাই কেমন হইল। হ্যাঁ, চলে আসছি। ওর যে রিজন দেখলে আপনার টাস ক্লিয়ার, আমার কিছু বলো। আমি বললাম আমি চলে আসছি, তুমি কিছু বলো। তুমি যে একটা যে আকৃতিতে আমাদের তাকাইছে, আমি তো মানে ভয় পেয়ে গেছি। যে ফ্যাক্ট ইজ নট দেন ম্যাটার। আমরা কি করতেছি এটাই দেখতে হবে আপনাকে। আমার খারাপ দিকটা আপনারা ফেলাই দিবেন, যেটা পজিটিভ সেটাই নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? নদীতে আমরা এখন কোথায়? নদীতে, সেই কোথায় উঠছি নৌকাতে। কত দূর আসলাম মামা, নদী শেষ হচ্ছে না। নদী আসলে এই নদীটা গেছে কোথায়? কত দূর আসলাম, মিনিমাম 15 কিলোমিটার চলে আসছি আমরা। 15 কিলোমিটারের বেশি হবে মামা। যেখান থেকে নৌকা চড়ছি ওখান থেকে 15 কিলোমিটারের বেশি হবে। তার থেকে তো আমাদের বাসা আবার দূরে আছে। আমরা কোন জানি একটা ঘাট ছিল, ওই ঘাট থেকে নৌকাটা ভাড়া করলাম, যে ওখানে নৌকা আপনার ভাড়া দেয়, যে আপনি ঘন্টা চুক্তি, ঠিক আছে? ওখান থেকে নৌকা নিলাম নদীতে মানে ঘোরার জন্য আর কি। ভালো লাগছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড দেখতে দেখতে আমরা একটা পাহাড়ের গুহায় চলে এসেছি, যেটা কালো পাহাড় বলে। এটা নদীর ধারে এরকম গুহা দেখতে পাবো আমরা আসলে কখনো কল্পনাও করি নাই। বাট পরিবেশটা ভেজাল আছে এখানে, পরিবেশটা সুন্দর না? ওয়াও মামা, তুমি কি মারলা এটা?
ইসরে মামা ভিডিও ওঠে নিয়ে যে চাঙ্গাটা মারছো সুন্দর, অস্বাভাবিক সুন্দর হয়েছে মামা, থ্যাংক ইউ। আমরা এখন দেখতে দেখতে প্রায় অনেক দূর চলে আসছি, অ্যান্ড অনেক দূর আসার পর একটা জিনিস দেখতে পেলাম যে গ্রামের মানে প্রাকৃতিক সৌন্দর্যর মাঝে ছেলেপেলেরা কী জানি বলে এটা ফুটবল খেলা। আমরা তো অনেক আগে খেলাধুলা ছেড়ে দিচ্ছি, ফুটবল কবে সেই খেলছি ভুলেই গেছি, ঠিক আছে। কিন্তু এখানকার ফুটবল খেলাটা দেখে আমি ভাবলাম যে আপনাদেরকেও দেখায়। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, বাট খেলা হচ্ছে, মানে আপনি যদি নিজের চোখে দেখতেন অবশ্যই বুঝতে পারতেন কতটা সুন্দর হয়েছে বা সুন্দর খেলা খেলতেছে তারা। ক্যামেরা কাঁপতেছে অনেক, নৌকা দুলতেছে, আমার হাতও কাঁপতেছে, ক্যামেরাও কাঁপতেছে। যাই হোক, খেলাটা দেখে অনেক মজা পাইলাম। এত দূর পর মানে এত দূর আসার পর যে এত সুন্দর একটা খেলা আমরা দেখতে পাবো এটা কল্পনা করি নাই বলতেছি, সরি মাই মিস্টেক। যাই হোক, তো যাই দেখি। কোন পাবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদিয়ায়। খেলা দেখ। এটা একটা শ্মশান। দেখতে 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 সন্ধ্যা লেগে যাচ্ছে। আমরা এখন নদী থেকে চলে যাব এখন আমাদের বাসার দিকে, এবং বাসার দিকে বলতে ঘাটে তো নৌকা ফিরায় আমাদের বাসায় আবার যেতে হবে। বাসা তো অনেক দূরে, আবার যেতে হবে অনেক দূর। বাট আপাতত এইটুকুই গাইস। দেখতে দেখতে নদীতে ভিডিও করা আসলে আর সম্ভব হচ্ছে না, কারণ লাইট চলে গেছে, এখন ভিডিওটা অনেক খারাপ দেখাচ্ছে। এই জন্য আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো গাইস, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই ইউটিউব চ্যানেল।